সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 28শে ফেব্রুয়ারি 2022। আজকে আমরা চলে এসেছি নানানাটি ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে সব থেকে কম দামে বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো আজকে রিপন ভাই যে তথ্যটি দিয়েছে আমাদের, এখানে মাত্র 23,000 টাকা থেকে শুরু করে আপনারা বকনা বাছুর ক্রয় করতে পারবেন। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে এবং কী ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দিবে সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো, বেচা কিনাও ভালো। আচ্ছা, আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে, তারপরে অনেক নতুন ভাইরা রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা শুরুতে একটু জানিয়ে দিবেন। আমার নাম মোহাম্মদ রিপন মালিতা, ঈশ্বরদী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা মোড়, নানানাটি ডেইরি ফার্ম। আচ্ছা, তো আপনার বেশ কিছু প্রতিবেদন আমরা এর আগেও করেছি, সেখানে আপনার বড় ভাইকে উপস্থাপনা করানো হয়েছে। তো এবারের পর্বে আমাদের কি কি জাতের গরু দেখাবেন এবং কয়টা গরু দেখাবেন? না, আমাদের বেকু একটু সমস্যা, ওই চিটাগাং দিছে তো। হ্যাঁ, আর 11টা গরু, একটা ষাঁড় বাচ্চা আর 10টা ওই জার্সি আছে, জার্সির করস আছে। আচ্ছা, জার্সি জাতেরই বেশি আছে। জার্সি জাতেরই বেশি, এটা সচরাচর বিক্রয় করে আসতেছে। আচ্ছা, তো আজ বিক্রয় হচ্ছে আল্লাহর রহমতে। এখান থেকে তো আমরা যতটুকু জানি আপনারা সব থেকে কম দামি যে বাচ্চাগুলো রয়েছে এগুলোই বিক্রি করেন। তো আজকে সর্বনিম্ন প্রাইসটা কত? আজকে সর্বনিম্ন 5টা গরুর লট হবে সেখানে 23,000 টাকা পিস লাটে। এখানে কিছু সুযোগ আছে, সম্মানী আছে। আচ্ছা, এর মাঝেও কিছু অনার করে দিবেন আমার ভিডিও দেখে আসলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইজান। যে ফোন দেয় আল্লাহর রহমতে গরু নেয়, যত কেউ 1 লাখ টাকা বেতন পাচ্ছে, কেউ 20,000 টাকা বেতন পাচ্ছে, তার জন্য গরু আছে। যে 1 লাখ টাকা বেতন পাচ্ছে তার জন্য গরু আছে, যত সবাই তো আর এক মাপের চাকরি করে না। আচ্ছা, আর যারা প্রথমে দেখা যাচ্ছে গরু বাছুরের খামার করতে চায়, তারা আসলে এই কম দামে বাচ্চা দিয়ে শুরু করাটাই উচিত। তাহলে দেখা যাচ্ছে কোনো সমস্যা হলে যেন বেশি ক্ষতিগ্রস্ত না হয়। ধরেন 2.5 লাখ টাকা দিয়ে গরু কিনলে কিছু জানে না, দুধ 4 বার টান দিতে হয়, ও জানে না। একটা বাচ্চাটা দুধ বেশি খায়, পাতলা পায়খানা, মারা গেল, তখন কিন্তু ওর সবই চলে গেল। আর সচরাচর এই ছোট বাচ্চা একটা 23,000 টাকা গরু কিনলো, সে পরিচর্যা করলো, আউট নলেজ আসলো, জ্ঞান অর্জন হলো, সে আর অ্যাক্সিডেন্টের ভয় থাকলে না, তার গরুর পর সম্পূর্ণ আউট নলেজ চলে আসলে। ওই জন্য অ্যাক্সিডেন্টের ভয় 100%ই না। যদি ছোটো বাচ্চা লালন পালন করি, সে বড় করে প্রেগনেন্ট বানায় দুধ দহন করতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাইজান, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই দর্শকদের, আর এগুলো কেমন দাম আমাদের একটু জানান দর্শক। শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাল রঙের বকনা দেখতে পাচ্ছি আমরা। লাল রঙের, আপনার গলার নিচে কম্বল নাই তো, স্যুট নাই, ঠিক আছে। আচ্ছা, গল কম্বল নেই, নাভি ছোটো নেই। কথা বলবো না, দর্শকেরা দেখে শুনে যাচাই করে নিবে। এখন আর দর্শকের যাচাই করতে হয় না, তারা ইউটিউব দেখে দেখে আমার এই যাচ্ছি নাই, এই জন্য। আচ্ছা, এটা মূলত কোন জাতের গরু? এটা আপনার ওই যে লাল রঙের, কিন্তু গলার নিচে কম্বল নাই, স্যুট নাই, জার্সি ক্রস বলে। জার্সি ক্রস, কান ছোট, গলার নিচে কম্বল নাই, স্যুট নাই। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম রাখছেন? এটা যে আপনার 23,000 এর নোট কিন্তু 5টা, ঠিক আছে। আচ্ছা, দর্শক বাছাই করে দর্শকেরা নির্বাচন করে ফোন দিন। আচ্ছা, সেই ক্ষেত্রে যদি কেউ একটা দুইটা এখান থেকে বেছে বেছে নিতে চায়, সেই ক্ষেত্রে দাম বেশি পড়বে, যেহেতু আমার লাটের দিছো। আচ্ছা, তখন বাছনা করে নিলে একটু দাম বেশি পড়বে, তখন দাম একটু ভিন্নতা আসবে। যদি বলি দেয়া ভালো। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা আপনার বিস্কুট কালারে ধরে, গলার নিচে কম্বল নাই, এটা হচ্ছে অরিজিনাল জার্সি। আচ্ছা, এটাও জার্সি বকনা। আচ্ছা, এই বকনাটার কেমন বয়স হয়েছে? এটার হচ্ছে 5.5 মাস 6 মাস হবে, যে পালনটা সুন্দর, জাত মান ভালো। 5.5 থেকে 6 মাসের মতো বয়স হবে। আচ্ছা, খাওয়ার দাওয়ার মাশাআল্লাহ ধরে গেছে, এগুলো নিয়ে লালন পালন করতে পারবে, কোনো প্রবলেম নেই। না, রোগ বালায় না আল্লাহর রহমতে। আচ্ছা, খামারে একটা গরু, এটাও 23,000 টাকার লটের 2 নম্বর বাচ্চা। আচ্ছা, তারপর 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? সেই পার্সেন্টের জার্সি বলে। এটাও জার্সি বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এই বয়সে যদি এরকম পালন হয়। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি, এই বাচ্চাটার কেমন দাম রাখছেন ভাই? এটা একটা বেশি দাম, আর লাটেতে লাটে নিলে 23,000 টাকা, এটাও 23,000 টাকায় পাবে।
আচ্ছা বাইশে নিলে হ্যাঁ একটু বেশি হবে যেহেতু লাটে দেয়া তো আচ্ছা এখানে কোয়ালিটির উপরে দামটা হবে বেছে নিলে। আচ্ছা তারপরে সিএলের 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু? ছোট বাচ্চা তো সাইড বাট আছে দেখে শুনি কিনা 4টা বাট। আচ্ছা মাথার সামনে ডিপ আছে, গলার নিচে কম্বল নাই। এগুলোর তো সব একই রকম বয়স হবে ঠিক না? প্রতিটা গরু খেয়ার খাচ্ছে, আমরা যত্ন। এগুলো দেখা যাচ্ছে দর্শক 4-5 মাস করে বয়স হবে। যে খাচ্ছে ঘাস পালে তারও তাজা হবে। খাওয়ার দাওয়ার ধরে গেছে, আপনারা চাইলে এগুলো নিয়ে লালন পালন করতে পারবেন। আচ্ছা এটাও 23,000 টাকার লট। বিস্কুট কালার। আচ্ছা করস একটু করস। তারপরে এই পাশে দর্শক যাচাই বাছাই করে নিবি, আমার দামে দাম না। এটা হচ্ছে ক্রস বিটের। হ্যাঁ বিস্কুট কালার। আচ্ছা ক্রস বিটের বিস্কুট কালার, দেখেন জার্সির হালকা ক্রস আছে। হ্যাঁ আচ্ছা এই বাচ্চাটার কেমন বয়স? এটা 5.5 মাস 5 মাস, মানে এদিক ওদিক হবে। নিজের খামারেরও না, লোকের হাটে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে আনি। আচ্ছা আচ্ছা আনুমানিক একটা 5 মাসের মতো বয়স হইতে পারে। আচ্ছা এটাও 23,000 টাকার দাম চাচ্ছেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই 5টার লট করেছে, আপনারা যদি লটে নেন সেই ক্ষেত্রে 23,000। আচ্ছা এখানে 2 নম্বর লটের 1 নম্বরে খুব সুন্দর করে একটা লাল রঙের বকনা দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের বকনা? এটা আমার গলার নিচে কম্বল নাই, কান একবারে ছোট, চোট নাই, 4টা বাট আছে, রোগ বালাই নাই, ঠিক আছে। আচ্ছা 34,000 করে এখানেও 5টা লট। এখানেও 5টা লট করেছেন, 34,000 টাকা লট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্সির ক্রস বিটের একটা বাচ্চা। আচ্ছা এটার বয়সটা কেমন হবে ভাই? এটি 6.5.5, মানে এদিক ওদিক 6.5 মাস। এত মাসের আমি বলবো না। আচ্ছা 6 থেকে 6.5 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? সুস্থ আল্লাহর রহমতে। আচ্ছা এটা 34,000 টাকা লট, 5টা লট করেছেন। এটা গেল সিরিয়ালের 1 নম্বর বাচ্চা। তারপরে দ্বিতীয় নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের বাচ্চা? এটা জার্সি। এটাও জার্সি জাতের একটা বকনা। আচ্ছা এটার বয়সটা কেমন হবে? আমি জার্সি বললে জার্সি হবে না, দর্শকেরা জার্সি মনে করি বল দিবি, আমি আচ্ছা হবে না, এখন দর্শক যাচাই করা জানে। আচ্ছা এটা উলান পালান দেখতে পাচ্ছি দর্শক, খুবই ভালো। কম্বল নাই, চোট নাই, কান ছোট, মাথার সামনে বিট, মানে এইটা হচ্ছে জার্সির লক্ষণ। এই হিসাবে আমি জার্সি বলেছি, তারপরে দর্শক যাচাই করে দাম বলবো। আচ্ছা এটাও 34,000 টাকার লটের 2 নম্বর গরু। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিঙ্গেলেও নিতে পারবে। সিঙ্গেলে হলে একটু দাম দর করে নিতে হবে। সিঙ্গেলে হলে সব দিক দিয়ে গেলে দাম দর করে নিতে হবে, আমার সব এই 5টা লাটেরও কম আছে। আচ্ছা সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। হ্যাঁ আচ্ছা সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কপি কালার জার্সি বলে। এটা কপি কালার জার্সি। গলার নিচে যারা পরিমাণ কম্বল নাই। আচ্ছা এই জার্সিটার কেমন বয়স হয়েছে? এটা 6.5 মাস। 6.5 মাস বয়স হয়েছে, কিংবা 7 মাস হবে, এদিক ওদিক হবে। 7 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে। 4টা বাট সাদা, মানে জাতটা একটু ভালো। ঠিক আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার উলান পালান মাশাআল্লাহ ভালো আছে। আচ্ছা এটাও 34,000 টাকার লটের 3 নম্বর গরু। আচ্ছা কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝেও কথা বলে নিতে পারবে। আচ্ছা সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? আপনার এই যে রেড কোরিয়ানের একটু ক্রস আছে, ঠোঁট সাদা, জিভি সাদা। আচ্ছা আচ্ছা রেড কোরিয়ানের একটু ক্রস আছে। আচ্ছা ঠোঁট সাদা, জিভি সাদা। আচ্ছা এই বাচ্চাটার কেমন বয়স হবে? বাট 4টা 4 জায়গায় দর্শকেরা যাচাই বাছাই করে নিতে পারবে। তারপরে কানে পশম মেলা, গলার নিচে কম্বল নাই, চোট নাই। এই বাচ্চাটার কেমন বয়স হবে ভাই? এটা আপনার 7 মাস হবে। 7 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা এটাও 34,000 টাকার লটের 4 নম্বর গরু দর্শক দেখতে পাচ্ছেন। এর মাঝেও আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন। আচ্ছা সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? এটা আপনার জার্সি। জার্সি। আচ্ছা এটার বয়সটা কেমন হয়েছে? এটা আপনার 8 মাস হবে। 8 মাসের মতো বয়স হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা এটাও 34,000 টাকার একদম শেষের বাচ্চাটা, 5 নম্বর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটাও আপনারা যদি সিঙ্গেলে নিতে চান সেই ক্ষেত্রেও দরদাম করে দেখে শুনে নিতে পারবেন। মাথার সামনে ডিপ আছে, যাচাই বাছাই করে নিতে পারবে দর্শকেরা। আচ্ছা ঠিক আছে ভাইজান, 34,000-এর এই 5টা গরুই তো আমরা দেখালাম দর্শকদের। সেই ক্ষেত্রে যদি কেউ 2-1টা নিতে চায় তাও দরদাম করে নিতে পারবে, তারাও দিবেন। কেউ লট ধরে নিতে চাইলেও আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এখানে একদম লাস্টে একটা সুন্দর করে লাল রঙের একটা শার্ট দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা আপনার যে শায়াল গরু আছে তার একটু খরচ আছে, যত আরো কম বলে তো শায়াল হবে, ঠিক আছে, আরো স্যুট হয়তো। আচ্ছা, লাল রঙের স্যুট আছে, শায়ালের লাগান না, শা- যাচাই করি দাম দর করে নিতে পারবি। একটাই ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই? 6 মাস কিংবা 5.5 মাস হবে। 5.5 মাস থেকে 6 মাসের মতো বয়স হবে। বেশিও হবে, আচ্ছা দর্শক যাচাই করে নিতে পারবি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা আমি 35,000 টাকা চাচ্ছি। 35,000 টাকা আপনি দাম চাচ্ছেন। এর মাঝেও কথা বলার সুযোগ আছে। সুযোগ আছে, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝেও আপনারা দরদাম করে দেখে শুনে নিতে পারবেন। যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে ভাইজান, তো আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল আজকের। আচ্ছা, আমার অনেক দর্শক রয়েছে এই ধরনের গরু কিন্তু নিতে চাইবে আপনার কাছে, তো কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগের ঠিকানা সোজা পাবনা জেলা ঈশ্বরদী থানা। হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ঈশ্বরদী বাস স্ট্যান্ড, ঈশ্বরদী রেল স্টেশন। আচ্ছা, এখানে এসে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিতে পারবেন। হ্যাঁ। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দিবেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার। 01401724679। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।